হ্যালো ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আর আমি অলকা তোমাদের কাছে আজকে সিনজিন ভিডিও পার্ট 3 নিয়ে চলে এসেছি। ভিডিওটি আজকে আমি একটু অন্যরকম করব। অন্যরকম বলতে প্রতিদিন তো আমি কাঠি দিয়ে করতাম, আজকে আমি লঙ্কা দিয়ে করব ভিডিওটি সিনজিন চ্যালেঞ্জ। তাই তোমরা অবশ্যই ভিডিওটি পুরো দেখবে, পুরো দেখে কমেন্টে জানাবে কেমন হলো ভিডিওটা। তাই চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। চোখের জল, নাকের জল একখানে।
অবস্থা খুব খারাপ, চোখের জল নাক জলে একবারে এক জায়গায় হয়ে যাচ্ছে। ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, আমি এখানেই ভিডিওটি রাখবো। তাই তোমাদের লঙ্কা দিয়ে আমি জিঞ্জার করলাম, সেটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আচ্ছা, বাই বাই।